বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব একটি এসির ইনডোর ইউনিটের সার্জিং নয়েজ প্রবলেম। সার্জিং নয়েজ প্রবলেম মূলত হচ্ছে একটি এসির অস্বাভাবিক শব্দ, যা মানুষকে দুশ্চিন্তাগ্রস্ত করে। তো আসলে এই সার্জিং নয়েজটা কেন হয়? সার্জিং নয়েজটা হওয়ার কারণ হচ্ছে ফিল্টার নেট জ্যাম হওয়ার কারণে বা ব্লোয়ার বাঁকা হওয়ার কারণে। তো এখানে আমরা একটি সার্জিং নয়েজ প্রবলেম কমপ্লেইনের এসি চালানো হয়েছে। তো এখানে সার্জিং নয়েজ বোঝার ক্ষেত্রে আমরা টিস্যু ও টেপের ব্যবহার করতেছি। টিস্যুটাকে টেপের সাহায্যে এখানে লাগিয়ে দিয়েছি যাতে আমরা সার্জিং নয়েজটা বুঝতে পারি। সার্জিং নয়েজটা বুঝবো কীভাবে? আমাদের ইনডোর ইউনিটের ব্লোয়ারের কাজ হচ্ছে বাতাসটাকে সার্কুলেশন করা। তো যখন সার্জিং নয়েজ প্রবলেমটা হবে তখন বাতাসটা রিটার্ন ফিল্টার দিয়ে না এসে আমাদের ব্লোয়ারের সাহায্যেই ভিতরে সার্কুলেশন করবে। সেক্ষেত্রে আমাদের এই ইনডোর ইউনিটে অস্বাভাবিক শব্দ হবে এবং যেখান দিয়ে আমাদের বাতাসটা সার্কুলেশন হওয়ার কথা সেখান দিয়ে বাতাস সার্কুলেশন না হয়ে বাতাসটা ভিতরের দিক ব্যাক প্রেশার দেবে। তো তখন আমরা এই টিস্যুর সাহায্যে টের পাবো। যখন ব্যাক প্রেশার হবে তখন টিস্যুটা ইনডোর ইউনিটের ভিতরের দিক চলে যাবে। তো এইভাবে আমরা সার্জিং নয়েজ শনাক্ত করে থাকি বা সার্জিং নয়েজ বুঝে থাকি। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের দেখাবো সার্জিং নয়েজ প্রবলেম কীভাবে সমাধান করা হয়। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।